হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সাবানাস ওয়ার্ল্ডের আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমি শিউরি গেছিলাম, তো তারই কিছু কিছু ভিডিও আমি শ্যুট করেছি, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি ভালো লাগবে ভিডিওটা ভালো লাগলে শেষ অবধি দেখতে থাকো। মাথা ঠুকে মাথা ঠুকে গেল বাবু নামে মুন্না ঘরে উঠবে? ওই ওই ঘাড় ভাঙছে কেন? ঘাড় ভাঙছে কেন গো? পেঁয়াজ আছে? কি আছে? পেঁয়াজ আছে ওখানে? আছে? আচ্ছা, আর কি আছে? ভাত আছে আর পেঁয়াজ আছে। তুমি পেঁয়াজ দিয়ে ভাত খাও? আচ্ছা, কি কি দাও। কি বলছে? কি বলছে বি?
ওই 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 কি হয়েছে কি হয়েছে না তুমি পারবে না, তুমি পারবে না বাবু, তুমি পারবে না, না তুমি পারবে না। ওই আমি করি, হ্যাঁ এই দেখো আমি দিয়েছি, তুমি পারবে না, তুমি পারবে না। আর দিও না, আর দিও না, আর লাগবে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।